এই হচ্ছে হলো অবস্থা। বাম্পার শেষ, এটা শেষ, হ্যান্ডেলবার, তারপরে হচ্ছে হলো ব্রেক লিভার। আসসালামু আলাইকুম, দিস ইজ মুক্তার হোসেন বাবু অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল দ্য সুপার প্রো বাইকার। আর আজকে যাচ্ছি হচ্ছে বংশালে। সেটা হচ্ছে ওই দিন যেই অ্যাক্সিডেন্টটা আপনারা দেখছেন, সেই অ্যাক্সিডেন্ট পরে আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, বাট আমার যাওয়া হয় নাই। 2 দিন শেষ, আজকে 2 দিন পরে আমি গাড়ি নিয়ে বেরোইছি। হচ্ছে আমার দোষ ছিল না, পিছন থেকে এসে যেহেতু মেরে দিচ্ছে সেহেতু আর কার দোষ দিব, কপালের দোষ দেওয়াটাই উত্তম। আর আজকে বংশালে একটা ইউনিক বা ভালো হেলমেট অর্ডার দিচ্ছি। তো হেলমেট অর্ডারটা দেওয়ার পর প্রি অর্ডার করে আসছিলাম, গতকালকের আগের দিনই আসছে, বাট আমাকে ফোন দিয়েছিল। আমি বলছি যে ভাই আমি অ্যাক্সিডেন্ট করছি, এরকম কিছু একটা বলছিলাম বেবি। তারপরে যাওয়া হয় নাই, শরীরটা একটু ভালো লাগতেছে, ব্যথাটা একটু কম লাগতেছে, তার কারণে আজকে যাচ্ছি। অ্যান্ড আজকে চিন্তা ভাবনা করছি যে একবারে ঘাটটা কিনে ফেলবো। ভাই এই ধুলাইপাড় এত বড় রাস্তাতেও এত বড় জ্যাম দেখতে হয়। এই জ্যাম ছুটতে আমার প্রায় 15 মিনিট লাগছে। একটা হোন্ডার যদি 15 মিনিট লাগে, একটা প্রাইভেটের কতক্ষণ লাগতে পারে, একটা বাসের কতক্ষণ লাগতে পারে। আইসা পড়ছি আজিজ অটোতে। ভাই আসসালামু আলাইকুম। ভাই মুক্তার নামে একটা হেলমেট ছিল। মুক্তার হোসেন। জি, হাসনাবাদ। 15,000 টাকা। জি, আমি আসতাম আরও আগে, আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, ওই পিছন থেকে মেরে দিছিল। মুন্সিগঞ্জের এরিয়াতে একটা বাইক আরে পিছন থেকে মেরে দিচ্ছে, এই যে ভিড়া ছিঁড়া ভিড়া গেছে। জি আচ্ছা, ই আছে কি গার্ড আছে আপনাদের? টাকা মানে একটা বাসা ভাড়া দেবো। এই হচ্ছে হলো অবস্থা। বাম্পার শেষ, এটা শেষ, হ্যান্ডেলবার, তারপরে হচ্ছে হলো ব্রেক লিভার। আরও কিছু সমস্যা আছে, ওইটা আমি শিয়ালভাবে করাবো। এটা ইঞ্জিনে যেহেতু সমস্যা আছে, এই তো, আর কিছু না। দেখি কি করে ওরা, তারপরে দেখা হচ্ছে। ওকে, কাজ অলরেডি শেষ অ্যান্ড লাগাই দিছে। চাচা কিছু বলবেন? আর আপনার সাথে কি হইলা বললা, কি কোন আপনার লাগে কোনো কথাই কোন জানা বুঝেন নাই। ওকে, তো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।